মরে গিয়ে তুমি ভালোই করেছো ইরা। বেঁচে থাকলে তুমি একদিন কিশোরী হতে। বিদ্যালয় থেকে ফেরার পথে তোমাকে অপহরণ করত পুরুষেরা। তোমাকে সীতাকুণ্ড পাহাড় নিয়ে ধর্ষণ করত আবার। হাসতে হাসতে তোমার উলঙ্গ শরীরটিকে ধাক্কা দিয়ে ফেলতো খাদে। তুমি মরে যেতে যেতেও মরতে না। ভয়ে কুঁকড়ে থাকতে তুমি, রক্তে ভেসে ভেসে বাড়ি ফিরতে। তোমাকে ধিক্কার দিত আত্মীয়রা। লজ্জায় মুখ ঢেকে পড়ে থাকতো অন্ধকারে। একটু একটু করে তরুণী হতে, আর 10 নখ বাড়িয়ে ছুটে ছুটে আসতো পুরুষেরা, সেই পুরুষেরা। তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খেত প্রতিদিন। তুমি শৈশব থেকে এদের চেনো। ইকো পার্কের জঙ্গলে এদের তুমি প্রথম দেখেছিলে। এরাই তোমার পাড়ায় হেঁটে বেড়ায়, এরাই তোমার প্রতিবেশী, এরাই স্বজন, এরাই রাস্তাঘাটে মাঠে ময়দানে, এরাই শহরে বন্দরে। এদের একটি মুখ, হিংস্র কুৎসিত মুখ। তোমার কণ্ঠদেশে এখনো কাটা দাগ। পুরুষেরা তোমাকে জবাই করেছিল, সেই দাগ। শ্বাসনালী নেই, তুমি কথা বলতে পারো না। তোমার অভিযোগ কোনো আদালতই নেয়নি। বিশাল ব্রহ্মাণ্ডে একা তুমি, একটি বিন্দুর মতো একা, নিরীহ, নিঃসঙ্গ, নিরপরাধ। তোমাকে যে লাল শাড়ি পরিয়ে একদিন বিয়ে করবে, সেও তোমাকে প্রতি রাতে ধর্ষণ করবে। অন্তর রক্তাক্ত হবে তোমার প্রতি রাতে। দেখবে তার মুখ, সেই মুখ, ইকো পার্কের ধর্ষকদের মুখ, সেই একই হিংস্র কুৎসিত মুখ। তুমি চিৎকার করবে, সেই চিৎকার শুধু তুমিই শুনবে। তুমি টের পাবে 7 বছর বয়স থেকে তুমি ইকো পার্কেই পড়ে আছো। ইকো পার্ক থেকে আসলে তুমি বেরোতে পারোনি। দরজা খুঁজছো, দরজা পাচ্ছ না। ধর্ষণের উৎসব চলছে। তোমার জামা রক্তে ভিজে টকটকে লাল হচ্ছে। তোমার চোখ উপড়ে নিচ্ছে ওরা, তোমার নাক থেতলে দিচ্ছে। তোমার কপাল ফেটে মস্তিষ্ক বেরিয়ে আসছে। তোমার খুলি উড়ে যাচ্ছে। তোমার মুখ থেকে হৃৎপিণ্ড বের করে দিচ্ছে ওরা। তোমার ফুসফুসে প্রচুর কাদা জল ঢুকে যাচ্ছে। গোটা জীবনটাই তোমার ইকো পার্ক। হয়তো যন্ত্রণায় কাতরাতে কাতরাতে একদিন আত্মহত্যাই করতে হতো তোমাকে। গলার কাটা দাগের মাপে একটি ওড়না বা একখানা শাড়ির আঁচলের ফাঁস নিয়ে একদিন তুমি হয়তো এই নষ্ট পৃথিবীর থাবা থেকে, কামড় থেকে বাঁচতে চাইতে। জান্নাতুল নিসা ইরা, মরে গিয়ে তুমি ভালোই করেছো আজ। বেঁচে থেকে তোমাকে শত শতবার ধর্ষণ আর শত শতবার মৃত্যু দেখতে হলো।